আরে বেনম, তুই আমার রাস্তা কেন আটকালি? আমাকে যেতে দে। আরে তোকে যেতে হলে আমার সাথে লড়াই করতে হবে। এই দেখ আমার কাছে তো হোয়াইট ভেনম রয়েছে। ও তাই নাকি? আমাকে যেতে হলে তোর সঙ্গে লড়াই করতে হবে। এই দেখ আমার কাছে তো আয়রন ম্যান রয়েছে। আরে তোর কাছে আয়রন ম্যান রয়েছে, এই দেখ আমার কাছে তো শক্তিশালী ব্ল্যাক ভেনম রয়েছে। এবার তোর কাছে কি ম্যান আছে সেইটা দেখা। তাহলে এই দেখ ভেনম ম্যান, আমার কাছে তো শক্তিশালী ব্ল্যাক স্পাইডি রয়েছে। এবার দেখি তোর কাছে কি ম্যান আছে। এই দেখ তাহলে স্পাইডি, আমার কাছে তো সবচেয়ে শক্তিশালী আমার বড় দাদা রয়েছে। এবার তুই কি করবি? বন্ধুরা, স্পাইডারম্যান শেষে কি করলো সেটা দেখার আগে তোমরা যারা যারা এই ছবিটাকে পছন্দ করো তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কোন ক্লাসে পড়ো সেটা কমেন্টে বলে যাবে। এই দেখ তাহলে ভেনম ম্যান, আমার কাছে তো সবচেয়ে শক্তিশালী হাল্ক স্পাইডি রয়েছে। এবার তোরা কোথায় পালাবি?